ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। গত দু একদিন আগে দুদিনের ব্লগ একসাথে শুরু করলাম দুপুরবেলা গোপালের অন্নভোগ করার টাইম থেকে। তো দেখতে থাকুন। একদিনে হেয়ার কাট করতে যাব এবং তারপরের দিনকে মা আর আমি একটু সিটি সেন্টার 2 যাব, একটু শপিং করব। কি বলবো, মা ডেকে আসছে, তাও ওরই আরও। আজকে আমি তো জিম যাব না। তো ওর আঁকাটা দেখতে দেখতে এলি না, আর কতটা কি টাচ আপ দিয়েছি, ঠিকঠাক হচ্ছে, হতে থাকা। তোমার হয়েছে? আই এম রেডি। তো বড় চুল আর রাখবো না, মানে এর থেকেও বড় একটা সময় ছিল, কিন্তু এখন এটাই বড়। কাটিং করতে একটু স্পা করে আসি। চুলের তো যত কালার করবে তার যত্ন আগে একদমই নেওয়া হতো না, এখন একটু নিতে পারি, এই আর কি। কেনটা সবসময় বললাম না, দেখে এখন আমি কেন একটু হেয়ারের যত্ন নিতে পারি, সবসময় কেন পারি সেটা বলে লাভটা কি। আমাদের সাথেই জিমে বেরিয়ে যাবি, আবার হঠাৎ ডিসিশান চেঞ্জ। তাহলে সব দেওয়া আছে, দুদিকে তাহলে দুটো ধূপ দিয়ে শাক বাজিয়ে দিস, এই ঝুড়িটা তাহলে খুলে দিস, সব খাবার দিয়ে গোপালকে একা বলেছি খেয়ে নিতে। দাদা আছে তো আর জানতাম না দাদা থাকবে, ঠিক আছে, টাটা। ঠাকুর না গপু আসছিস না, দাদা থাকছে হঠাৎ, দাদা তোমার ঝুড়িটা চাপা খুলে দেবে, তুমি খেয়ে নিও। আমার বিয়ের আগের ছবি যখন ফেসবুকে পোস্ট করি, তখন দেখবে জিন্স পরে একটা আমাদের মাঝখানে টিভির ঘরটাতে এইরকম না সাইজটা, ছোট থেকে একই সাইজ রাখি, এবার একদম ছোট করে দেবো। জন্যই তো কাটতে যাচ্ছে এবছর, তো পরে বিশাল পড়ার মাসের আগেই বিশাল পড়ে। চলো চলো চলো, বাস আছে। কত বাসে চড়া শিখিয়ে গেছি তোমার দ্বারা। চলো চলো চলো, বাস আসছে। এখন আমি সব পারি, যেটা ছোটো বয়সে লোক পারা উচিত, আমার এই বয়সে এসে আমার মা শেখাচ্ছে। যখন মা শেখালো, মা বলে আমার তখন পাটাই নড়বড়ে। আর 70 হয়ে গেল, আর আমি কলেজ লাইফে রিক্সা করে কলেজ করেছি, আদুরে বড় হয়েছি। দুজন ফাঁকা আছে, নাহলে বসে আছে। হ্যাঁ, তখন আমাকে নাকি যেতে, তখন আপনি আমার সাথে এলেন না? কখন? সেদিনকে যে গেলেন না, আরে তারপর তখন হ্যাঁ, আমি যদি বোর্ডটা করতে করতে আসি না, তুমি ওটা দিয়ে আসো, ওই যে সেইটা মতো। বুঝেছো, এইটুকু সিঁড়ি বেশ খারাপ খারাপ বেশ। হাই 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 হাই, বিন্দাস। এই অর্পিতা, তুই কি নাই আর রে? আমাকে এরকম করে ছোটো করে দেখাও না।
এখনও জলের উঠছে। তুমি করছো কেন আমাকে টাটা? নিয়ে নিয়েছি। ও চলে গেছে চুরি করতে করতে, যে কাটলো সে তো চলে গেল। দেখো পুরো বন্ধ। আবার বেরিয়েছে না। ও দাঁড়া দাও, তোমাকে ধরি মা, দাঁড়া। চলো, প্রমোদ আমাকে নতুন হেয়ার কাট করিয়েছে, টাটা। দেখা যাক, আবার তো 2 মাস বলে তো 6 মাস করি। বেশি রাত হয়নি মা, 8:30 বাজে। দেখলাম কাছাকাছি কোনো র্যাপিডো টোটো পেয়ে যাবো। এমনি দিয়ে আসবে ভগবান। মার জন্য আমি ছোট ছোট চুল কাটলাম, নিজের জন্য বলছি না, মার জন্য। মা চিরকালই বলে শাড়ি পরা এত বেশি না, ছোটো ছোটো চুল কর, এত সামলানো, অথচ নিজে সারা জীবন হাঁটু অব্দি চুল। যে সামলাতে তখন সামলাতে পেরেছি, এখন পারছি না। ওরকম পারিস না, সেই জন্য ওই ছোটই ভালো। বললে কি সেরকম ওরা প্রায় ছেড়ে দিয়ে এইসবই কেনে কুর্তি বেশি পরে। বললে কি শাড়ি লাগে না, আমি তো আবার একটু শাড়ি ভালোবাসি। না করলে জলের বোতলটা ভাঙিয়ে দুটোই মণ্ডল না, নয় দেখেছি ওটাতে, বাবুও নয় তাই। যেই থেমেছি, ম্যাডাম বলো কটা রাত্রে ফিরছি? ভাল লাগছে? হ্যাঁ, দাঁড়িয়ে আছে। কেমন লাগে? পুজোনা দাদা প্রসাদ তুলেছে, গুড। 9:30 আমি দিচ্ছি বাবা, 9টা বাজে এসে গেছি বাবা। ওর গোপুসোনাকে এক স্টেপ ছোটো চুল করেছি, দেখাচ্ছি। বহু বহু বছর পরে, মনে হয় ছোটোবেলায় কেটেছি লাস্ট এই লেন্থ আমি। ছেলেটা লাইট জ্বেলেছে ঠিকই, এই ঠাকুর মন্দিরে একটু কম জ্বেলেছিল। 9টার সময় অফ করার টাইম চলে আসছে। আমি নিজেও খুব স্যাটিসফাইড চুলটা কেটে। কেমন লাগছে? আর আমার এই বাবু, আমার ইয়ারটা কানেরটা নিয়েও সব বলছে। এবার আপনার এই হেয়ার কাটের সাথে এইটাও খুব মানিয়েছে আপনি। বলিস না, রান্নার দিয়ে আসলে আমাদের বেশি বেশি খাওয়া হয়ে যায়। আমি তোমার আর আমি করলে সিম্পল রুটি, একটা সবজি বা কিছু করি। সবজি ভাতটা ধরে রাখতে হয়, এসব তো তোকে দেয়নি। 2টো রুটি খাই, এত কাণ্ডের দরকারই পড়ে। আর এই ঘড়িটা তো চিরকালই আমাদের ফার্স্ট 15 মিনিট। দূরেরটাই যাচ্ছি দেরিতে, কারণ কালকে তো চুলের ব্যাপার, সার্ভিস নিতে, তাই একটু সময় লাগবে বলে। আমার মার গোছানো হয়ে গেল। মাকে শুধু একটু ঘুম পাড়িয়ে নিই আর ঘরোয়া খাবার নিয়ে নিলেই বাড়ি থেকে, ব্যাস। তো রেডি। শাড়ি পরিয়েই তা নারী, আজকে একটু জিন্স পরলাম। আমি শীতকাল ছাড়া আগে পরতাম না, এখন মার চাপে এত শাড়ি পরিস, এত শাড়ি পরিস। চল, আমার তো সবই থাকে, সবই কিনি, কিন্তু ভালোবাসি শাড়ি, এই হচ্ছে কথা। এখন সব কিছুই ভালোবাসা শুরু করেছি। কে জানো এই ফ্ল্যাটেও মা, মহেশদার বড় ছেলে না কে বলতো না, আন্টি তো সব প্যান্ট, কিন্তু গোপুসোনার খাবারটা মা তুলে যাই দাঁড়া।
আসার সাথে দাদা এসে যাবে, বলে না ভগবানকে বলে যাবে, আর সেখানে তো গোপালকে ছেড়ে। এখনই কি গরম বাবা, এখন কোথায় কি আমি তো দেখেছো দুধের কনসে দাঁড়িয়ে, মানে এটাই হবে, দেরি হয়ে গেলে এসবই নেওয়া ভালো। চলুন, সিসিটি বললাম তো আপনাকে। হ্যাঁ, কালকেও একজন দেখলাম, তাই না? প্রকৃতি উপভোগ করছি গরমকালে। আর একটু বিকেল বিকেল আসলে দেখো এই গাছগাছালিগুলো, কিন্তু এইগুলো ভালো লাগে। গাড়ি নিয়ে তো ঢুকে যাওয়া হয়, গাড়ি আসলে সব রকমই অভিজ্ঞতা করা ভালো। আর এটা হলে প্যান্টালুন দিয়ে ঢোকা, তুমি দিয়ে উঠবে কোনটা দিয়ে, না ভেতর দিয়ে মার্কেট দিয়ে ঢুকবে, দিয়ে তাহলে চলে যাবো। গাড়ি এলে তো ওই যে ওইটা দিয়ে ওপরে উঠে গিয়ে নিচে এতে ঢুকে যায় পার্কিংয়ে, ওই যে ওখান দিয়ে উঠে ওইখানে গিয়ে ওই যে পার্কিংয়ে নেমে যায়। হ্যাঁ, লিফট আছে তাহলে প্যান্টালুন দিয়ে ঢুকে যায় তোমার, তাহলে আর এই সিঁড়িটা উঠতে হবে না, তাই তো? এরকম থাকলে আমার কি মনে হচ্ছে স্ট্রেচেবলে হয়ে যাবে না, দেখ করি এটা হতে পারে, তাই তো? আচ্ছা, এর সাথে একটা প্যান্টালুন্সেই একদম সামনে বসার জায়গাও পাইয়ে দিয়েছে গোপাল। তুমি কিন্তু ঘড়ি দেখো, ঘড়ি দেখো এখন দাঁড়াও, 7:30 খাওয়ার হলে এখানেও খেতে পারো। পরে আমি চাটা টি জাংশনে যাবো, একটু ড্রেস ট্রাই করি। ওদিকের ক্যাশটাতে গেলেই ভালো হতো। ওই যে আবার চারটে অপশন রেখেছেন, তাই না? হ্যাঁ, এটা করলে তাহলে পুজোর সময় সুবিধা হয়, পয়লা বৈশাখে 4টে প্রোডাক্টের জন্য অনলাইন করা যাবে আপাতত। সরকার ডাল, তুমি আবার ওই যে কি জানো পেঁয়াজ গন্ধ পাচ্ছিলাম তো, এবার এসির মধ্যে তো গন্ধটা, তোমার পেঁয়াজটা ভালো লাগে তরকার ডালের সাথে স্প্রাউটসের মতো। আমারই খিদে দিয়ে পাচ্ছিল, এখন আমি চা খাইনি, টি জাংশনে যাওয়া হয়নি। চেক করলো না কিছু, এদিকে বললো দাঁড়াতে। কি ভালো ওটা। আমরা এখন ওই প্যান্টালুন থেকে বেরিয়ে তবে এখন আসল জায়গায় ঢুকলাম, সিসিটিভিতে। প্যান্টালুন্সেই কাটিয়ে দিচ্ছিলাম কতক্ষণ আজকে, না আসলে বেরিয়েছি আমরা 6টার, না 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 পেলেও আসবে কেন, পেয়েছে তো চলে আসো। হ্যাঁ, সবাই বসে বসে হাত দিয়ে ফটো তুলে তো, ম্যাকডালন্সের ওই মডেলটা ওখানেও আছে। তুমি এই দিকটা দিয়েও নামতে পারি, অসুবিধা তো ছিল না। আমার তো এখন ওদের বুক করতে হবে না সব।
আসো আসো। কেউ মনে হচ্ছে নামছে, বাহ খোলা টোলা আছে, বাবা শান্তি শান্তি। আমি বললাম আমাদের চাবি নেওয়া হয়নি, গেল বোধহয়। ওই, তো আজকে ফিরতে রাত 10টা বেজে গেল। 10টা বেজে গেলে আমাদের ফ্ল্যাটের দরজা বন্ধ হয়ে যায়, তাও দেখলাম ফ্ল্যাটের একজন বেরোচ্ছে, তো সেই সুযোগে ঢুকে গেলাম। তো আজকে দুদিনের ব্লগ কেমন লাগলো, দেখা হচ্ছে নেক্সট দিন একটা নতুন ব্লগ নিয়ে। টাটা, গুড নাইট।